হাই আসসালামু আলাইকুম। বোট ব্র্যান্ডের নতুন একটি ব্লুটুথ ইয়ারফোন নিয়ে আজকে আপনাদের মাঝে হাজির হলাম। বোট মানে নৌকা না, এটি হচ্ছে একটি অ্যাকসেসরিজ ব্র্যান্ড এবং ইন্ডিয়ান মার্কেটে খুবই জনপ্রিয় একটি অ্যাকসেসরিজ ব্র্যান্ড হচ্ছে বোট। সো বোট কিন্তু বাংলাদেশ মার্কেটে রিসেন্টলি অফিসিয়াল ভাবে এসেছে। সো আমাদের হাতে যে বোট ব্র্যান্ডের ব্লুটুথ ইয়ারফোনটি রয়েছে তার মডেল হচ্ছে বোট 550। সো এই ব্লুটুথ ইয়ারফোনটি কতটুকু পারফেক্ট আপনার জন্য, কমফোর্ট নাকি আনকমফোর্ট, ভালো দিক মন্দ দিক ডিটেইলে আমরা আলোচনা করার চেষ্টা করব এবং ইনবক্সে কি কি রেখেছে সেটাও আপনাদের দেখানোর চেষ্টা করব। সো নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল বাটন প্রেস করে দিবেন। যদি ভিডিও কাজের মনে হয় লাইক দিয়ে সাথেই থাকবেন। সো চলেন আমরা আনবক্স করে আসি, দেখি ইনবক্সে কি কি রয়েছে। যদি আমরা আনবক্স করি, আমরা যদি প্রথমেই আনবক্স করে পাচ্ছি ইয়ারফোন, ব্লুটুথ ইয়ারফোন। মেইন যে জিনিসটা আসলে সেটা, এটা ডিজাইন বা হচ্ছে এটা নিয়ে ডিটেইল আমরা আলোচনা পরে করি। দেখি আমরা ইনবক্সে আর কি কি পাচ্ছি। এ বেচারা এখানে থাক। আমরা পাচ্ছি ওয়াও, সেই বড় ডকুমেন্ট, যদি সময় থাকে অবশ্যই পড়ে নেবেন। এরপর হচ্ছে এটা মেবি ওয়ারেন্টি কার্ড, এরপর হচ্ছে কেবল। আর কিছু আমরা পাচ্ছি না, বাট এখন কথা হচ্ছে এটা কেবল, চার্জিং কেবলটা হচ্ছে টাইপ বি না টাইপ সি, এটা অনেক বড় একটা ব্যাপার। ও ম্যান, এটা হচ্ছে মন খারাপের একটি বিষয়। এখানে আমরা টাইপ বি পোর্ট পাচ্ছি, এটা যদি আমরা টাইপ সি পোর্ট পেতাম তাহলে জিনিসটা জাস্ট ওয়াও লেভেলে হয়ে যেত। এটা আসলে মন খারাপের বিষয়। এরপর আরেকটি আমরা কেবল পাচ্ছি, এই কেবলটা দিয়ে আপনি হচ্ছে ফোনের সাথে কানেক্ট হতে পারবেন ইজিলি। অলরাইট, সো আমরা এগুলো যদি রেখে দিই, মেইন যে জিনিস সেটাই যদি আমরা চলে আসি, এটা আসলে কতটুকু কমফোর্ট ছিল, কতটুকু আনকমফোর্ট, ভালো দিক মন্দ দিক ডিটেইলে আমরা আলোচনা করার চেষ্টা করব। অলরাইট, এটা ডিজাইন নিয়ে যদি আলোচনা করতে হয় আমি বলবো এটা আসলে দেখতে খুবই প্রিমিয়াম ছিল। রাইট, প্রিমিয়াম ছিল এবং ডিজাইন খুবই পারফেক্ট ছিল। লেদারের একটি ফিল দেওয়ার চেষ্টা করেছে, বাট আমি যতটুকু বুঝতে পারছি বা হচ্ছে ফিল পাচ্ছি এটা সলিড লেদার না, কেননা এই বাজেট সেগমেন্টের মধ্যে লেদার দেওয়া পসিবলও না। এবং আপনি যদি এটা লং টাইম ইউজ করেন আসলে বোর ফিল করবেন না। রাইট, কেননা এখানে একদম সফট একটি জিনিস দেওয়া হয়েছে, যেটা দেখা যায় অন্যান্য ব্লুটুথ গুলো যখন আমরা ইউজ করি বা হচ্ছে নিক ব্যান্ড বা হচ্ছে ইয়ারফোন ইউজ করি তখন কান ব্যথা করে, কানে বেশিক্ষণ রাখা যায় না, 1 ঘন্টা 2 ঘন্টা পর আসলে কান ব্যথা করে। সো এটা যদি আপনি সারাদিনও ইউজ করেন আই থিঙ্ক আপনার কান ব্যথা করবে না। এবং আপনার এটা সাইজের জন্য কোনো প্যারা খাইতে হবে না যে এটা ছোট সাইজ, এটা আপনি চাইলে বড় ছোট করে নিতে পারবেন। যে এইখানটায় ছোট করতে পারবেন, বড় করতে পারবেন। যেমন হচ্ছে আমি যদি একটু বড় করে দেখাই, দুই পাশে বড় করা যাবে। দেন হচ্ছে আমি যদি এখানে দিই ইজিলি, সো এটা হচ্ছে সাইজ আসলে ফ্যাক্ট না, আপনার হচ্ছে বড় ছোট সবাই এটা ইউজ করতে পারবে ইজিলি। এবং এই জিনিসটা এটা কিন্তু আসলে রোটেট হয়, যেভাবে খুশি সেভাবে আপনি করতে পারবেন। অলরাইট, এবং এটা আসলে খুবই ফ্যাশনেবল একটি জিনিস, যখন আপনি এভাবে রাখবেন এটা দেখতেও খুবই চমৎকার লাগবে আসলে। সো এটার বিল্ড কোয়ালিটি নিয়ে যদি কথা বলতে হয়, আর এর প্রাইস হচ্ছে বাংলাদেশ মার্কেটে 3000 টাকার আশেপাশে। সো 3000 টাকার আশেপাশে একটি ব্লুটুথ ইয়ারফোন থেকে আমরা যতটুকু ডিজাইন আসলে এক্সপেক্ট করি, যতটুকু বিল্ড কোয়ালিটি এক্সপেক্ট করি ঠিক ততটুকুই আমরা পাচ্ছি। এর বেশি কিছু এখানে পাচ্ছি না, আর এর বেশি কিছু এক্সপেক্ট করাও যাচ্ছে না। আর এটা কালার হয়, কালারগুলো কিন্তু খুবই অ্যাট্রাকটিভ কালার। আমাদের হাতে রয়েছে সেটা হচ্ছে রেড কালারের মধ্যে এখানে ব্ল্যাকের একটি শেড রয়েছে। তার মানে আপনি যদি এটা ইউজ করেন আসলে দূর থেকে দেখতে খুবই বেশি অ্যাট্রাকটিভ লাগবে। এবং এখানে পোর্টস এর বাটনের কথা বললে এখানে আমরা মোটামুটি একটি ব্লুটুথে যা যা দরকার হয় সবকিছু আমরা পাচ্ছি। এখানে পাওয়ার বাটন পাচ্ছি এবং এখানে একটি এলইডি রয়েছে ছোট করে। এছাড়া ভলিউম লকার রয়েছে, এবং তার পাশেই রয়েছে টাইপ বি পোর্ট যেটা দিয়ে আপনি চার্জ করতে পারবেন। বাট এটা আসলে মন খারাপের বিষয়। এখন তো এর ডিজাইন গেল, স্ট্রাকচার চলে গেল, এখন যদি আমরা চলে আসি এর কনফিগার, এর ফিচার আসলে কি কি রয়েছে। এটা যদি আমরা ব্লুটুথ কানেক্টিভিটি বলি তাহলে এখানে আমরা পাচ্ছি 5.0 এবং 10 মিটার দূরত্ব পর্যন্ত সে খুব ভালোভাবে আপনাকে কানেক্ট হতে পারবে বা কানেক্ট করতে পারবে। আপনার প্যারা খেতে হবে না, মানে আপনার ফোন এক জায়গায় রাখবেন, আপনি এটা নিয়ে অন্য জায়গায় চলে যাবেন, এর দূরত্ব যদি 10 মিটারও হয় আপনার কানেক্টিভিটি নিয়ে প্যারা খাইতে হবে না। এবং মজার বিষয় হচ্ছে এই ব্লুটুথটি হচ্ছে ওয়াটার রেসিস্ট্যান্ট, ডাস্ট রেসিস্ট্যান্ট, IPX5 সার্টিফিকেশন রয়েছে। তার মানে আপনি জিম যদি করেন, জিমে গেলেও ইজিলি আপনি এই ব্লুটুথটি ইউজ করতে পারবেন, ঘাম নিয়ে প্যারা খেতে হবে না এবং চিটেফোঁটা বৃষ্টির মধ্যে ইজিলি ইউজ করতে পারবেন। এছাড়াও এটা কিন্তু ডাস্ট রেসিস্ট্যান্ট, তার মানে এটা যথেষ্ট চমৎকার একটি বিষয়। এছাড়াও ব্লুটুথের ব্যাপারে কিন্তু ব্যাটারিটা অনেক বড় একটা ফ্যাক্ট, অনেক বড় একটা ইস্যু।
সো বোট 550, এখানে আমরা ব্যাটারি পাচ্ছি 500 mAh ব্যাটারি পাচ্ছি, 500 mAh ব্যাটারি। এখানে বলা হচ্ছে 500 mAh ব্যাটারি দিয়ে আপনি 20 আওয়ার্স আপনি গান শুনতে পারবেন, মিউজিক প্লে করতে পারবেন, মানে 20 ঘন্টা। সো দিস ইজ হিউজ। আই থিঙ্ক যদি 20 ঘন্টা যদি এখানে বলেছে, আমরা যদি মিনিমাম 15 ঘন্টাও ব্যাকআপ আসলে পাই, তাহলে জিনিসটা ওয়াও লেভেল হয়ে যাবে, কারণ আপনি একটানা 15 ঘন্টা প্লেব্যাক কখনো করবেনও না। সো এখানে ব্যাটারি ব্যাকআপ যতটুকু আমরা দেখতে পাচ্ছি বা যতটুকু আমরা ইউজ করেছি যথেষ্ট পারফেক্ট ছিল। এখন যদি আমরা আসি এটা আসলে সাউন্ড কোয়ালিটি কেমন ছিল, গান শুনে আমরা কতটুকু মজা পেয়েছি, এটা কিন্তু 50 mm ডাইনামিক ড্রাইভস রয়েছে, তার মানে আপনি মিউজিক শোনার সময় এটা কিন্তু অনেকখানি হেল্পফুল হবে। আর মিউজিকের কথা বলতে গেলে আমি বলবো এখানে বেস ভালো ছিল, সাউন্ড ভালো ছিল, সবকিছুই ভালো ছিল। বাট এই বোটের যে 550 যে মডেলটি ব্লুটুথ রয়েছে, এখানে আমরা বিট আসলে তেমনটা পাচ্ছিলাম না, যে একটি ব্লুটুথ থেকে বিটস আমরা কতটুকু পাবো সেটা বলে আমি বলবো এখানে আসলে হতাশাজনক ছিল। বিটস আমরা খুব বেশি ভালো পাচ্ছি না, বাস বেস ভালো ছিল, সাউন্ড খুব লাউড ছিল, এবং আপনি যখন এটা কানে নিবেন, কানে নিয়ে গান শুনবেন, তখন কিন্তু বাইরের আওয়াজ বা বাইরের শব্দ আপনি শুনতে পাবেন। মানে যদি অনেক সময় দেখা যায় আমরা যখন ব্লুটুথ কানে রাখি, যখন গান শুনি, বাইরে যদি কেউ ডাকে বা নক দেয়, তখন আমরা সেটা শুনতে পাই না, এটা কিন্তু আসলে ব্যাড একটা ইফেক্ট। বাট এটা যদি আপনি ইউজ করেন, বাইরে থেকে যদি কেউ ডাকে বা কোনো আওয়াজ আসে, সেটা আপনি ইজিলি শুনতে পাবেন, এটা কিন্তু একটি ভালো ফিচার বলা যেতে পারে। এছাড়াও এটার মধ্যে মজার একটি বিষয় হচ্ছে এটা কিন্তু গুগল অ্যাসিস্ট্যান্ট সাপোর্ট করে। অলরাইট, এটা আপনি যখন কানে রাখবেন, রেখে যদি আপনার ফোনকে কোনো ইনস্ট্রাকশন দেন বা হ্যালো গুগল এই টাইপের যদি কিছু ইনস্ট্রাকশন দিতে চান, এটা কিন্তু ইজিলি কাজে লাগবে। বাট বোটের যে ব্লুটুথ গুলো রয়েছে, ম্যাক্সিমাম ব্লুটুথের মধ্যে এই ফিচার গুলো থাকে। যদিও এটি কিন্তু অনেক পুরনো মডেল, বাংলাদেশ মার্কেটের জন্য নতুন মডেল, বাট ইন্ডিয়ান বা হচ্ছে গ্লোবাল এটি কিন্তু অনেক পুরনো মডেল। সো এখানে টাইপ বি ছিল। সো এখন যদি রিসেন্ট কোনো মডেল আসে নতুন করে, তাহলে অবশ্যই টাইপ সি তারা দিবে। সো ভাই ব্রাদার, আবার কোনো একদিন দেখা হবে নতুন করে নতুন ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আরিফ বাংলার সাথেই থাকবেন। এরপর যদি কোনো ইনকোয়ারি থাকে কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।